আমির হামজা জেলে ছিল না? হ্যাঁ ধরি নিয়ে গেছে কত বছর ধরে। ওরে ছাড়া পাইছে হ্যাঁ ছাড়া। আমির হামজা ভাই, আমির হামজা ভাই জিন্দাবাদ জিন্দাবাদ। চাচা আল্লামা সাইদি আমাদের জেলখানাতে মুক্তি পায় না, কি হয়েছে জালিমের কারাগার থেকে মুক্তি পেয়ে একেবারে আল্লাহর কাছে চলে এসেছে, এই যে আরো ভালো আলহামদুলিল্লাহ। সকল আলেমুল আমাদের আমির হামজার মতো, রফিকুল ইসলাম মাদানী হুজুরের মতো মুক্তির ব্যবস্থা করে দাও। আমিন। দাদা এই কাদা পানির মধ্যে বলে ভালো লাগছে না, বলে মাঠে কাজ করতে। বৃষ্টি আছে, তুমি দেখতে পাচ্ছ না? কানের পরে একটা দুবানে ছাবা, এ বৃষ্টি হাসছে, তাও তোর অসুবিধে কি? কাজ করলে গরম লাগে না? গরম লাগে, ঠান্ডা লাগবে না? এর পানির মধ্যে কাজ করবো তাই বলে? ঠান্ডা? আহারে এইটুক কাজ করতে যাই তোর এত আঞ্জলা ধরে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। আর তুই কি জানিস যে ইসলামের জন্য, কোরআনের জন্য কত মানুষ এই ঠান্ডায় রাত্রি ঘরে ঘুমাতে পারে না, আর যারা ধরা খাইয়ে ভিতরে আছে তাকে ঠিক মতো কম্বল নেই, বালিশ নেই। গো বিশেষ করে আমির হামজার কথাটা চিন্তা কর। এই চাচা ভালো কথা মনে আজকে কতটা দিন হয়ে গেল যে সেই লোকটা কিভাবে আছে। এরা যদি এত কষ্ট করতে পারে, তুই পারবি না কিছু? যদি ও চাচা তাই ছাড়বে না আমির হামজার? কি খবর টবর কি? শুনি মাঝে মাঝে যে ছাড়া পাইবে না, হুম। আমি অপেক্ষায় আছি কবে যে একটু আলহামদুলিল্লাহ পড়তে পারবো। নে তাড়াতাড়ি কাজটা করি নে, বৃষ্টি হচ্ছে, করছি। ঠান্ডা আমারও লাগবে। চাচা আমার ওর আওয়াজ খুব ভালো লাগে। ভালো, আমার তো চাষির বেশি ভালো লাগে। তো লাগবে না সেই রাম হুজুর না? কি হয়েছে তাই কর। হ্যালো তুই তোর মাথা কি জনি তা? তুই হাই উত্তর করে আসিস, তাহলে তোর মারবো না? এই দৌড় মারবো না তুই, আমি তোরে খসি বুঝাই কি ঘটে গেছে, কি ঘটেছে সেটা আগে কর। ওরা মুক্তি, আমির হামজা মুক্তি পেয়েছে। কখন ধরে নিয়ে গেছে? ওরা আমির হামজা জেলে ছিল না? হ্যাঁ ধরে নিয়ে গেছে কত বছর ধরে। ওরা ছাড়া পাইছে। হ্যাঁ ছাড়া, ছাড়া পাইছে। এই ও আল্লাহ, আমার কি ভালো লাগছে। ওই খবরটা নিয়ে আসলাম আমি। পুরো শালা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মজলুম, দেখো দুনিয়ার মজলুম। দেখো দেখো। আমির হামজা ভাই, আমির হামজা ভাই জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমির হামজা ভাই, আমির হামজা ভাই। আমি এই আনন্দ করে দেবো এখন কিসে? আমি কত করে বলেছি আল্লাহ আমির হামজার মুক্তির ব্যবস্থা করে দাও। কোরআনের বাকি কত সুন্দর করে ওয়াজ করে গো। আমার কি ভাল লাগছে, তুই ফোনটা তোর চাষির কাছে ধরাই দে, তোর চাষি তো বাড়ি নেই, তোর নানি বাড়ি গেছে। আমি একটু খবরটা আগে শুনাইনি, কারণ ও যায় না মাঝে বসে কাইন তো আল্লাহ কোরআনের পাখির মুক্তির ব্যবস্থা করি দাও। ধরা তাড়াতাড়ি ফোন দে চাচা। কের ঠান্ডা? আমার কোনো ঠান্ডা জ্বর নেই, আমার খুব ভালো লেগেছে। আমার তো চাচি কল যাচ্ছে, চাচির কাছে কল যাচ্ছে। এই হ্যালো, এই হ্যালো। হ্যাঁ কচুরি বেগম, শোনো আলহামদুলিল্লাহ বলো। আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই আমি বলছি ঘটনাটা কি। ওই যে আমির হামজা, মুফতি আমির হামজা কোরআনের বাকি, ওই যে সূরা নাম্বার, পৃষ্ঠা নম্বর, আয়াত নম্বর, লাইন নম্বর বইলে যে ওয়াজ করে, বাংলাদেশের দ্বিতীয় জাকির নায়ক বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুক্তি পেয়েছে গো। মুক্তি সারা পেয়ে অলরেডি মুক্ত বাতাসে আকাশে ঘুরে বেড়াচ্ছে। আমি তো আনন্দে মনে করো, আমার এখন কি খুশি লাগছে। বাড়ি যাই শুক্রানা নফল আদায় করবো। হ্যাঁ মাঠে রয়েছি তো, তুমিও নফল পড়ো। তুমি, আমি দেখেছি কত রাতি তুমি কান্দিসাও আল্লাহ কোরআনের পাখিদের মুক্তির ব্যবস্থা করো। হ্যাঁ তুই এখন শোনে, এত কথা বলার সময় নেই। মুক্তি পেয়েছে এইটাই মানে আনন্দের বিষয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুমি তাড়াতাড়ি চলে এসে নে, বর্ষা পড়েছে তো, শীতকালের বর্ষা। তুমি বাড়ি থাকলে একটু নুটি বানাই দিলি, খাতা মানে। ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, তাহলে চাচি রেখে দিলাম। আমি কেটে দিয়েছি, এখন কথা সেটা না। আমার একটা জিনিস আমার খুব খারাপ লাগে। কানসাও কেন? মুক্তি পেয়েছ না? মন খারাপ কি আছে? আজকে আমি একটা কথা তোকে বলি, সেটা হলো
আমি এইভাবেই অপেক্ষায় ছিলাম কোনো একদিন তুই আসবি, এসে বলবি কোরআনের পাখি আল্লাহ দেলোয়ার হুসাইন সাইদি মুক্তি পেয়েছে। আল্লাহ দেলোয়ার হুসাইন সাইদি মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে, আবার ফিরে এসেছে। না, এই কথাটা আর কোনোদিন শুনবো না, আর কোনোদিন শোনা যাবে না, আর কোনোদিন শোনা হবে না যে কোরআনের পাখি, কোরআনের পাখি আল্লাহ দেলোয়ার হুসাইন সাইদি মুক্তি পেয়েছে। না, কান্নাকাটি করে না চাচা। চাচা, আল্লামা সাইদি আমাদের জেলখানাতে মুক্তি পায়নি, তা কি হয়েছে? জালিমের এই কারাগার থেকে মুক্তি পেয়ে একেবারে আল্লাহর কাছে চলে এসেছে, এই যে আরো ভালো, আলহামদুলিল্লাহ। সবাই মুক্তি পায়, সবাই ফিরে আসে, কিন্তু এই পাখি আর ফেরবে না, তার আর ফিরা হবে না। আর কোরআনের মাহফিলে সেই সুললিত কণ্ঠে ওয়াজ শোনাবে না। আল্লাহ, আব্দুল, ও গো আল্লাহ, তুমি তোমার কোরআনের পাখি দেলোয়ার হুসাইন সাইদিকে জান্নাতের পাখি বানায় নাও। আমিন। সকল আলেমুল আমাদের আমির হামজার মতো, রফিকুল ইসলাম মাদানী হুজুরের মতো মুক্তির ব্যবস্থা করে দাও। আমিন। তাওহীদি জনতার মুক্তি দাও, মাজলুমদের মুক্তি দাও। আবার বাংলার জমিনে সবাই যেন স্বাধীনভাবে কোরআনের কথা বলতে পারে তৌফিক দাও। আমিন। সর্বোপরি বাংলাদেশের আকাশে কালেমার পতাকা উড্ডীন হয়েছে, এটা দেখার তৌফিক দাও। আমিন। আমিন। কান খাবে না। চলো আজ আর কাজ করতে হবে না, বাড়ি চলো। চলো।